আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। শুনলাম আপনার কি গরু কিনছেন? হ্যাঁ। তাই গরু আমি ফালাই দিই? না, আমি কষাই ঠিক করছি ৫,০০০ টাকায়। ভাই আমরা ২,০০০ টাকা দিন, আমি আরে ফালাই না, দিই। আমি ৫,০০০ টাকা ঠিক করছি একজন। আচ্ছা যান, বরাবর ১,০০০ টাকা আমি ফালাই দিই গরুটা। আচ্ছা, তুমি কালকে তোমার লোকজন নিয়ে ঠিক যাই। স্যার, স্যারের লগে কথা নেই, আমার লগে কথা। ভাই, একটা গরু বানানো লাগে। থ্রি। ভাই একটা লোক আইছিল ঈদেতে। পরে সিরিয়াল থাকতে কও। ঈদের দিন ৫০,০০০ টাকা লাগবে। আচ্ছা, আরে বস ঈদের পরের দিন সিরিয়াল থাকতে ৭০,০০০ টাকা লাগবে। আচ্ছা ঠিক আছে।